হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি বিশ্বজিৎ আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের নামে রিংটোন তৈরি করবেন এবং সেই রিংটোনটি আপনার ফোনে সেভ করবেন যাতে কেউ আপনাকে কল করলেই রিংটোনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। আর একটি কথা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রিংটোন তৈরি করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করা হয়ে থাকে, তবে আজকে আমি কোনো অ্যাপস ব্যবহার করব না। আজকে সরাসরি ইন্টারনেট ব্যবহার করে আমি রিংটোন তৈরি করব। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। প্রথমে ব্রাউজার ওপেন করার পর সার্চ করতে হবে FDMR। এটা সার্চ করার পরে প্রথম যে ইন্টারফেসটি আসবে, এই যে নেম রিংটোন fdmr.in, এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এরপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার ফলে দেখুন এই যে FDMR ফ্রি ডাউনলোড মোবাইল রিংটোন, এখানে এই যে পেজটি চলে এসেছে। এখানে আপনার যে নাম, সেই নামটি সার্চ করবেন। আমার নাম আমি এখানে লিখে দিচ্ছি, দেখুন বিশ্বজিৎ দিয়ে এই যে সার্চ করলাম। দেখুন এবার আমার নামের রিংটোনগুলো এখানে চলে আসবে। এই যে বিভিন্ন ধরনের রিংটোন এখানে চলে এসেছে। এই যে আপনার যেটি পছন্দ আপনি সেইটি ডাউনলোড করে আপনার ফোনে রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। চলুন আমি যে কোনো একটির উপর ক্লিক করছি। এটা দিচ্ছে এই যে বিশ্বজিৎ, আই এম পূজা, প্লিজ রিসিভ মাই কল। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই নিচের দিকে দেখুন ডাউনলোড অপশন আছে। এই যে গ্রিন কালারের ডাউনলোড অপশন, যেটি এটির পরে ক্লিক করে দিবেন। এটির পর ক্লিক করে দেওয়ার পরে রিংটোনটি আপনি বাজিয়ে দেখবেন। Biswajit, I am Pooja. Please receive my call. Biswajit, I am Pooja. Please receive my call. এই যে রিংটোনটি আপনি এখান থেকে এই যে ডাউনলোডের যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে ডাউনলোড করে আপনার ফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে দেখুন ডাউনলোডের অপশন চলে এসেছে। এই যে ডাউনলোড হচ্ছে, দেখুন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এটা এবার আমি ওপেন করছি, দেখুন Biswajit, এই যে I am Pooja. Please receive my call. Biswajit, I am Pooja. এই যে রিংটোনটি এভাবে বাজতে থাকবে বাজালে। এরপরে আমি আরেকটি অন্য নাম দিয়ে একটা রিংটোন সার্চ দিছি, দেখুন সার্চ দিছি। মনে করুন রাহুল, দিয়ে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে রাহুল নামে অনেকগুলো রিংটোন আছে, দেখুন নেক্সট আছে এখানে আরো। ক্লিক করে অন্য রিংটোন খুঁজতে পারবেন।
দেখুন এই যে আমি এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ঠিক একইভাবে ডাউনলোডের উপর আবার ক্লিক করলাম, প্লে করে দিলাম। দেখুন Mr. Rahul Bhai, please receive the phone. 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 ঠিক এইভাবেই আপনি আপনার নামে রিংটোনটি খুঁজতে পারেন এবং ডাউনলোড করে সেটি আপনার ফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার তৈরি করা ভিডিও আপনি সর্বপ্রথম পেয়ে যান। ধন্যবাদ আপনাদের সবাইকে।